স্করপিও S10 ভাইজান। এই গাড়িটা একটাই ফল্ট হচ্ছে, এসি চালালে একটা বিটকেল সাউন্ড আসছে এদের। এটা হচ্ছে আমাদের এসি। এখন আর হবে না, আর খানিকক্ষণ পরে হবে। এই হচ্ছে সাউন্ড হবে গাড়িটা। ইনশাআল্লাহ এই সাউন্ডটা আমি সাকসেস করবো, প্লাস তোমাদের দেখাবো। আমাদের কিন্তু ভাইজান যত বেশি যে এসির ব্লোয়ার থাকে, ওগুলো ব্লোয়ারের প্রবলেম ফেস হচ্ছিল, ওইখানে অত বিটকেল সাউন্ড হচ্ছিল। ব্লোয়ারটা পরিষ্কার করতে দিয়ে দেয়, এসি এখন অফ করে দিচ্ছে, কোনো সাউন্ড নেই দেয়। আগে কিন্তু আওয়াজ হচ্ছিল বিটকেল, কারণ কিন্তু রোগ সাকসেস ভাইজান। যত ফল্ট ছিল আমাদের এই ফিল্টারে, বুঝলেন, ফিল্টারের ময়লা পড়েছিল, চোখ হয়েছিল বলে আমাদের এই প্রবলেমটা হচ্ছিল। এখন কিন্তু গাড়ি কিন্তু আর কোনো সাউন্ড নেই। ওকে, তা ইনশাআল্লাহ ভাইজান লাইক সাবস্ক্রাইব করুন ভাইজান, কোথায় ভাইজান।